ছাড়া ভরে গাড়ি এসে গেছে গাড়ি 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 গাড়ি这一次我真的睡着了。কিছু কথা রাজা কিছু কি আচ্ছা লাগতেছে অনেকদিন বাইরে আইতাছি খুব ভালো লাগতেছে করোনার মধ্যে নাকি অবশ্যই হাজির কিছু কম বেটা হাজির ধাক্কি বাইরে হলে সমস্যা বাচ্চা বাচ্চা মিনাদের বলা বাচ্চা হ্যাঁ আমার মনে করো সমস্যা ভাই কট্টা কোনটা কোনটা দেখি তাহলে এমনি আলগাছে নতুন নাই কট্টা কত কটা বেটা কম বেটা কম হয় এই দিন ছিন মুড়ি দিন ছিন দাম করে এই আধা কয়টা কেজি আধা কেজি দিন আধা কেজি দিন আর কেন তো দেখেছেন মেরা শুধু ধন্য কেন চাষ নাকি প্যাকেট আলগা প্যাকেট আছে না 10 টাকা প্যাকেট দিত না বুঝে না ভ্রমণ সঙ্গী রাসেল আরিফ মেরাজ সুমন আর অনেকে আছে সামনে তাদের এক এক করে একটু পর দেখাবো আমি আমাদের আজকে ভ্রমণের স্থান বেগুনবাড়ি মুক্তাসা হতে 6 কিলোমিটার দূরে অবস্থিত জায়গাটি সুন্দর প্রকৃতি একটা সুন্দর প্রকৃতি বলে যত যাইতো না 10 মিনিট যাইতো না ফোন করে ভাই বড় হ্যাঁ
আরে ভালোই তুমি রে বাস্তা সবাই আয়, সবাই সামনে আয়। মাল দেখে দিল লাগে তুই দিন ভিডিও করে দেখে দেবো হ্যাঁ পারা না একটা জায়গা খুঁজছে আমার নামো উনি হলো আমাদের প্রেমিক বয় ভাই দেখুন ল্যাংটা হয়ে যাচ্ছে কি করেছে মো হ্যাঁ বিখ্যাত মানুষ মরিচ খেয়ে দেখালো আমাদের খা খা দারুন একটু ডাল নাই হ্যাঁ বাইসা বাইসা লাল হয়ে গেছে বাইসা লাল হয়ে গেছে নাম নামা শুরু কর একটা করে নামাজটাকে নামাজটাকে আমি লাভ মারছি কই আমার নিলো গাও দেখা বিশাল দপ্তর এ বুয়া টু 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 রুন্দে মরিস না उस्तादी माराओ ना मान चले उस्तादी माराओ और पुंगना कुछ ना भाई
ওইটা লই কিন্তু একের একটা বাসা নিয়ম না কে তোমরা দে যা আমার সাথে আমি বসে সুদি আমার তো ভালো সময় আছে হেই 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 রাসেল বা মিডল ফিঙ্গার